শীতে বিছানা ভেজার বিরক্তিকর সমস্যার সমাধান করতে সেল কর্নার বিডি নিয়ে এসেছে একদম দুর্দান্ত ক্যাম্পেইন। আপনার বাসায় কি ছোট বাচ্চা আছে কিংবা বৃদ্ধ বাবা মা? তাহলে নিশ্চয়ই জানেন বিছানা ভিজে গেলে কতটা কষ্ট হয়। আর শীতে তো এই ঝামেলাটা আরো বেড়ে যায়, তাই না? কিন্তু এবার থেকে এই চিন্তা একদম শেষ, কারণ সেল কর্নার বিডি নিয়ে এসেছে একদম নতুন 3D প্রিন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। এই বেডশিটগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর 3D প্রিন্টের এই ডিজাইনের লুক আপনার ঘরকে এনে দেবে একদম নতুন লুক। আপনি সারাদিন যত ইচ্ছে পানি ঢালুন, কিছুই হবে না, বিছানা একটু ভিজবে না। কচু পাতার মতো সব পানি একদম গড়িয়ে পড়ে যাবে, তাই ঝামেলাও কমবে আর পরিবারের সকলের আরামও বাড়বে। শুধু বিছানায় বিছিয়ে দিন আর নিশ্চিন্ত থাকুন সারাদিন। এখন বলি আসল আকর্ষণ, আমাদের শীতকালীন স্পেশাল ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে একসাথে পাচ্ছেন একদম ফ্রি একটি মোবাইল স্ট্যান্ড, 200 টাকার গিফট ভাউচার এবং এক্সক্লুসিভ মেম্বারশিপ কার্ড, যা দিয়ে পরবর্তী কেনাকাটায় পাবেন বিশেষ ডিসকাউন্ট ও প্রাইভেট অফার। তবে অফারটি সীমিত সময়ের জন্য রয়েছে। আরো বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে কিংবা ভিজিট করুন সেল কর্নার বিডি ওয়েবসাইটে। আর নিজের পরিবারের জন্য নিয়ে নিন 3D প্রিন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর।